সময় চলে যায়, শুধু তুমি আসো না। দুঃখের দিনগুলো কত নির্মম একাকিত্বে কেটে যায়, হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, কত করে তোমায় কাছে ডাকি, তোমার নাম ধরে ডাকি, তুমি শুনেও দিব্যি এড়িয়ে যাও, ডাকি সাড়া দাও না। আমার সময় ভালো নেই সন্ধ্যার বর্ণিল আলোকসজ্জা, আকাশের চাঁদ, ডাকুক পাখি এবং আমি। এ এক নির্মম যন্ত্রণা, জানো তো। দুঃখের দিনগুলো আরও বেশি কাছে টানে, কেমন উন্মাদ হয়ে থাকি। তোমায় ছাড়া কোনো কিছুতেই ভালো লাগে না। তোমায় হুটহাট জড়িয়ে ধরতে পারলেই বোধহয় নিঃশ্বাস নিতে এমন কষ্ট হতো না। সময় ফুরোয়, শুধু আমার অপেক্ষা ফুরোয় না। আমার অপেক্ষা সব উপেক্ষা হয়ে অবহেলায় পড়ে থাকে। আকাশের দিকে তাকিয়ে মন খারাপের গল্প বলি। আকাশ কিছু বলে না তোমায়? একই তো আকাশ, শুধু গল্পগুলো ভিন্ন। কত কথা জমে আছে, অথচ তোমার শোনার সময় কই। বেদনা বিধুর রাতে তোমাকেই বেশি মনে পড়ে। হুটহাট মন খারাপ হয়, বিষণ্ণ লাগে, কোনো কিছুই ভালো লাগে না। এই আমার দুঃখ কে বোঝে বলো? অবহেলা শুধু দূরে ঠেলে দেয় না, কখনো কখনো আরো বেশি আসক্ত করে তোলে মানুষটার প্রতি। এড়িয়ে যাওয়া, ঠিকঠাক সময় না দেওয়া, মানুষটাকে গুরুত্ব না দেওয়া, এইসব একজন মানুষকে যেমন মানসিকভাবে যন্ত্রণা দিতে থাকে, তেমন মানুষটার প্রতি আরো মাত্রাতিরিক্তভাবে আসক্ত করে তোলে। মানুষটাকে ভালোই বাসে না, তার এড়িয়ে যাওয়া, গুরুত্ব না দেওয়া নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। যাকে ভালোবাসা যায়, এমনকি পাগলের মতো ভালোবাসা যায়, তার সামান্য উদাসীনতা মানুষকে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে দেয়। ভালোবাসার মানুষটি যখন অবহেলা করতে শুরু করে, মানুষ তখন পাগলের মতো আচরণ করতে থাকে। সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য যারা অবহেলার পথ বেছে নেয়, তারা হয়তো জানেই না এই অবহেলা সেই মানুষটাকে কি পরিমাণ যন্ত্রণা দেয় এবং সেই সাথে আসক্ত করে তোলে। প্রথম প্রথম সম্পর্কের প্রতি সিরিয়াস থাকা এবং সম্পর্ক পুরাতন হলেই সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি উদাসীনতা দেখানো মানুষগুলো ভয়ঙ্কর। যারা বোঝে সবাইকে ভালোবাসা যায় না, তারা অন্তত মানুষের অনুভূতির মূল্য দিতে জানে। সম্পর্কে অবহেলা, অনাদর, গুরুত্বহীনতা, এমনকি উদাসীনতা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। আবার কখনো কখনো অপর পাশের মানুষটাকে আরো বেশি আসক্ত করে তোলে, আর যার ফলে এক পক্ষ একতরফাভাবে যন্ত্রণা এবং হতাশা ভোগ করতে থাকে। কত করে ডেকেছি, তুমি পিছু ফিরে তাকাওনি, ডাকে সাড়া দাওনি। তোমাকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে আমি ফিরে আসি বারবার, ক্লান্তি ফুরায় না। শুধু কথা জমে জমে বুকটা ভীষণ ভারী হয়ে ওঠে। অসহায় হতভম্ব হয়ে আমি যখন শুনশান নীরবতার প্রেমে হাবুডুবু খাই, তখন তুমিই তোমায় নিয়ে ব্যস্ত। অভিমান নীরবতা ভেঙে দিয়ে কাছে ডাকুনি, অভিমান নীরবতা ভেঙে দিয়ে কাছে ডাকুনি। চারিদিকে দুঃখ আর অবহেলা পেয়ে বেঁচে থাকার ইচ্ছেরা যখন দিশেহারা, তখন তুমি পাশে নেই ওদের। চোখ ভর্তি ঘুম নিয়ে যখন নিদ্রাহীন রাত ছটফটিয়ে ওঠে, তখন তুমিই গভীর ঘুমে। একাকিত্ব, বিষাদ, বিষণ্ণতা, কোনো কিছু ভালো না লাগাকে কেন্দ্র করে যখন পৃথিবীর জাগতিক অনুভূতি হারিয়ে আমি হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকি, তখন তোমার পৃথিবী জুড়ে শোকের ছিটে ফোঁটাও দেখি না। আজকাল তোমার চেয়ে নীরবতাকে বেশি ভালোবাসি। এই শুনশান নীরবতার চেয়ে আপন, এত ঘনিষ্ঠ আর কাকে পাবো বলো?